এর মধ্যে যে কাজটি দেখছি সেটি হচ্ছে পাশের একজন টেকনিশিয়ানের দেওয়া, যার সমস্যা হচ্ছে একটি বোর্ড দিয়েছিল, বোর্ডটা সমস্যাযুক্ত, তো ওইটা রেখে আমরা নতুন একটি বোর্ড দিয়ে দেখছি। নতুন একটি বোর্ডে কানেকশন করছি, সফটওয়্যার করছি রেজুলেশন অনুযায়ী। তো রেজুলেশন অনুযায়ী সফটওয়্যার করার পরে এটির যে সমস্যা সেটি হচ্ছে স্ট্যান্ড বাই রিলিজ করার পরে স্ক্রিনটি একদম ব্লু, এই যে এই ধরনের সিমটম। আর এই ছবি স্ক্রিন একদম ইয়েলো আর হচ্ছে হোয়াইট, আর ছবি আসলে নেগেটিভ দেখায়, ছবি নেগেটিভ দেখায়। তো এই মূলত এর সমস্যা, আর এই সমস্যার সমাধান আমরা দেখব আজকের ভিডিওতে। তো এখানে যে টিকন আছে, টিকনটা অনেক পুরাতন একটি প্যানেল, তাও 10 থেকে 15 বছর সার্ভিস দিয়েছে এমন একটি প্যানেল। আর এই প্যানেলের যে সমস্যাটা সেটা হচ্ছে প্যানেল ভোল্টেজ। মূলত এই কাজটি যে পাঠিয়েছে সে একজন টেকনিশিয়ান, আমার এলাকার স্থানীয় একদম বিজ্ঞানের একজন টেকনিশিয়ান। সে বোর্ডটি রিপ্লেস করতে চেয়েছিল, রিপ্লেস করার পরে মূলত সমস্যাটি হয়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 5 ভোল্টেজ ইনপুট প্যানেলের, 5 ভোল্টেজ ইনপুট এবং প্যানেল ভোল্টেজ 12 ভোল্টেজ, যেটা এভিডিডি। 5 ভোল্টেজ ইনপুট হইলে সেই প্যানেলের এভিডিডি ভোল্টেজ হয় হচ্ছে 12 ভোল্ট সামথিং, আপ ডাউন 11 থেকে 13-14 মধ্যে হয়, সচরাচর 12, 13, 11 এরকমই হয়। তো এখানে আমরা 11 ভোল্ট পাচ্ছি, 12 ভোল্ট পাচ্ছি হচ্ছে এভিডিডি ভোল্টেজ। এরপরে এইখানে ভোল্টেজ আছে 28 ভোল্টেজ, যেটা ভিজিএইচ ভোল্টেজ। এরপরে 35 ভোল্টেজ ভিজিএইচ, 28 ভোল্টেজ, 12 ভোল্টেজ। এখানে আছে 5 ভোল্ট সামথিং, 5.9 ভিকম ভোল্টেজ মাইনাস 5 ভোল্টেজ ভিজিএল ভোল্টেজ। তো এখানে ডিসি টু ডিসি এসি সকল ভোল্টেজ ইনপুট প্রেজেন্ট করছে। এরপরে টিকনে আমরা দেখতে পাচ্ছি 0+0- ইনপুট সিগন্যাল আসছে এবং আউটপুট, এবং আমাদের স্ক্রিনে কিন্তু ইয়েলো টাইপের ছবি। তো ইয়েলো টাইপের ছবির জন্য মেইন যে প্রবলেমটি, মূলত এই প্যানেলের ভেতরে যে টিএফটি সেল আছে, টিএফটি থিন ফিল্ম ট্রানজিস্টর এবং পিক্সেল সাজানো আছে, এই পিক্সেলগুলোকে সোর্স সাপ্লাই অ্যান্ড গেট সাপ্লাই এর মাধ্যম দিয়ে প্যানেলে পিক্সেলগুলো জ্বলে এবং আমাদের একটা ইমেজ দেখায়, গেট সুইচিং করে এবং আমাদের ইমেজ দেখায়। আর এই প্রতিটি টিএফটি ট্রানজিস্টরের সঙ্গে একটি করে পিক্সেল থাকে, এবং এই পিক্সেলের প্রতিটি পিক্সেলে 3টি ইউনিট থাকে। আর ইউনিটের সঙ্গে ক্যাপাসিটর ফিল্টারিং করা থাকে, এবং এই ক্যাপাসিটরের সাথে একটি কমন ভোল্টেজ থাকে, সেটা হচ্ছে ভিকম ভোল্টেজ। এই ভিকম ভোল্টেজ মিসিং বা গামা সাপ্লাইয়ের মধ্যে যদি কোনো ইস্যু থাকে তাহলে আমাদের স্ক্রিনে অ্যাবনর্মাল ছবি আসতে পারে। তো আমরা এটিকে পারফেক্ট করতে গেলে আমাকে অবশ্যই অল ভোল্টেজ ক্যালকুলেশন করতে হবে। এখানে আমরা যে ভোল্টেজগুলো দেখছি, গামা সাপ্লাই 0.6 সামথিং ভোল্টেজ, এরপরে 0.8 সামথিং ভোল্টেজ, এরপরে 1 ভোল্টেজের মতো 2.6, 3.2, 3.6, 4.4 ভোল্টেজ, 5.5 ভোল্টেজ, 6.4 ভোল্টেজ, 7.4 ভোল্টেজ, 8.3 ভোল্টেজ, এরপরে 10 ভোল্টেজ। অর্থাৎ এইগুলো হচ্ছে সবগুলো হচ্ছে গামা সাপ্লাই ভোল্টেজ। এইখানে কফ আছে হচ্ছে 1,
2 3 4 5 6 7 সরি 2 4 6 8 10টি কপ বসানো আছে। আর এই 10টি কপের জন্যই গামা সাপ্লাই সহ সকল সোর্স ভোল্টেজ প্রেজেন্ট। তারপরেও আমাদের স্ক্রিনের যে সমস্যা আমরা দেখব। তো এর সাইডে দেখেন কিছু সাপ্লাই আছে 12 ভোল্ট, এইখানে ভোল্টেজ মিসিং, এইখানে ভোল্টেজ থাকার কথা নাই 12 ভোল্টেজ, এইখানে থাকার কথা ভোল্টেজ ভিকম ভোল্টেজ নাই, এখানে এভিডিটি ভোল্টেজ প্রেজেন্ট, ভিকম ভোল্টেজ নাই, 12 ভোল্ট ভিকম ভোল্টেজ নাই, এভিডিটি ভোল্টেজ প্রেজেন্ট, ভিকম ভোল্টেজ নাই। তো এইখানে এই ছোট প্যানেলগুলো অনেকেই এর যে স্ট্রাকচার এটিকে বুঝতে পারেন না, আর এই বুঝতে না পারার কারণে মূলত এই প্যানেলগুলোকে অ্যাভয়েড করে ছেড়ে দেন যে আসলে এই প্যানেলটা রিপেয়ারের যোগ্যই না, আমরা ছোট প্যানেলে কাজ করি না, এই ধরনের অনেকের মন্তব্য আছে। তো এই ছোট প্যানেলগুলো কাজ করতে গেলে অবশ্যই আপনাকে প্যানেলের পরিপূর্ণ বেসিক জানা প্রয়োজন। এই বেসিক জানলেই মূলত এই ধরনের সিমটমগুলো সহজ সমাধানে আসা যায়। তো আমরা এখানে একটি ভেরিয়েবল আছে যেটার মাধ্যম দিয়ে এভিডিটি থেকে ভিকম ভোল্টেজ করে ভিকমটাকে একটা লেভেল নিয়ে সোর্স কপি ইনপুট করেছি। তো এইখানে আমরা একটি পয়েন্টে যেখানে ভিকম ভোল্টেজ ইনপুট থাকার কথা সেই পয়েন্টটি এখানে ফল্ট, এইখানে ভিকম ভোল্টেজ থাকার কথা, এইখানে ভিকম ভোল্টেজ নাই। আমরা প্যানেলের এই সাইড থেকে দেখছি, এইখানে আমরা যে টেস্ট পয়েন্টটি দেখছি এই পয়েন্টটিতে দেখছি যে আমরা ওইখানে নিকেল বা যে ছিল পয়েন্টটি ছিল এই পয়েন্টটি খারাপ হয়ে গেছে। মূলত এই মিসিংয়ের জন্যই ভিকম ভোল্টেজটি সোর্স কপি ইনপুট হচ্ছে না, আর এই না হওয়ার কারণে আমাদের এই ধরনের সিমটম। আমরা এইখানে ভোল্টেজটি বাইপাস করব এবং দেখব যে আসলে আমাদের সমস্যাটির সমাধান হয় কিনা। এখানে আমরা দেখেছিলাম 5 ভোল্ট সামথিং, আসলে আমরা কাজের টেবিল থেকে একটু সাইডে কাজ করছি, মূলত আমাদের যে ট্রেনিং চলছে, ট্রেনিংয়ের প্র্যাকটিক্যাল কাজ চলছে এখন, আর এই প্র্যাকটিক্যাল বোঝানোর জন্যই মূলত এই কাজটি করা। গ্রাহক দিয়ে গেছে 2 দিন আগে, সময়ের অভাবে করতে পারিনি, আজকে ফ্রি হওয়ার পরে এখন বাজে রাত 12টা থেকে 12:30 এরকম সময় আমরা এটিকে প্র্যাকটিক্যাল ক্লাস হিসেবে কাজ করছি। আমরা এই একটি জাম্পার দিয়েছি এবং আমাদের কানেকশন দিয়ে দিব এবং দেখব যে সেম পয়েন্টে এখন যে এখানে ভোল্টেজ মিসিং পাইছিলাম সেখানে কত ভোল্টেজ, এখন এখানে 3 পয়েন্ট সামথিং ভোল্টেজ, 3 পয়েন্ট সামথিং ভোল্টেজ, এখানে 3 পয়েন্ট সামথিং। ভোল্টেজটা আর একটু বাড়ানো দরকার, এখানে ভেরি করে কম বেশি করাইতে পারবো। তো আমরা দেখে নেব স্ক্রিনের রেজাল্ট। স্ক্রিন একদম ফুল ব্লু স্ক্রিন, কোনো ধরনের কোনো নেগেটিভের ছোঁয়া নাই, পারফেক্ট স্ক্রিন দেখতে পাচ্ছি। আমরা আর একটু ভালো ছবি পাবো যখন ভেরিয়েবল দ্বারা এটাকে ফিক্সড গামা ভোল্টেজটা আর একটু বাড়িয়ে দেবো, যেটা 4 থেকে 5 ভোল্টেজের মতো থাকে। তো আমরা কাজটি দেখলাম, একদম আনকমন একটি প্যানেল। সচরাচর ছোটো প্যানেলগুলো আমরা কাজ করি কিন্তু কন্টিনিউ করা হয় না, কারণ এগুলোতে কোথায় অনেকেরই ধারণা যে এই প্যানেলগুলো একদম রিপেয়ার হয় না, আর এই ধারণাকে বাদ দিয়ে প্যানেলকে বেসিক অনুসারে কাজ দেখানো এবং শেখানোর উদ্দেশ্যই মূলত এই ভিডিওগুলো দেখানো। আমরা দেখানোর চেষ্টা করছি একটা 17 ইঞ্চি প্যানেল, নেগেটিভ কালার এবং এই কালারের সহজ একটি সমাধান। তো
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালো মন্তব্য আশা করি। আর যারা নিজেকে আপগ্রেড করতে চান তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে নিজেকে আপগ্রেড করার জন্য। তো আমরা কাজটি দেখলাম, কাজটি দেখার পরে যারা ইবিএস স্টুডেন্টস আছে তাদের মন্তব্য জানবো এবং তারা আসার পরে কেমন লাগছে সেটি দিয়ে কথা বলবো। ওকে, আসসালামু আলাইকুম, আমি মেহেদি হাসান মিরাজ রংপুর থেকে আসছি রাসেল ভাইয়ের এখানে কাজ শেখার জন্য। রাসেল ভাইয়ের এখানে এসে দেখলাম যে কাজকাম আমি তো আগে সেরকম বুঝতাম না। এখানে আসার পর রাসেল ভাই যেভাবে বুঝাইলো শিখাইলো অনেক ভালো কিছু পাইছি আমি। এখন যে কোনো কাজ একটা করতে পারি। তো আপনারা যারা শিখতে চান এখানে আসবেন, এসে যদি নিজেকে আপডেট করতে পারেন